Assalamualaikum warahmatullahi wabarakatuh. Aja video bode bishi interesting ay dara purina jane itar Allah wasai gari কি বলে বলে সি বা দা জি বেরিয়া তাহলে সি তো দা জি তো দুটি লাভ আছে নেলে দে আবাসি হন্না দিলে হনিলে নেলে দে যাই চাই ইনশাআল্লাহ তাহলে ইনরা আমাদের ইংলিশ মধ্যে হার্ড এন্ড সফট সাউন্ডস অফ জি এন্ড সি জি মাদে সি মাদে বলে উপর হার্ড ওয়ার্ড মানে বেশি ধরো ওয়ার্ড ধরো আওয়াজ আছে আর কোয়া soft নরম আওয়াজ তাহলে হন্দিলে হলে বড়দিন টাইম দেরিয়া তাহলে the letter C and G have two sounds দিবা C তো দে G তো দুলিলা sounds দুলিলা আওয়াজ নেলে তো হতে না তাহলে শুরু মা সাইন্দে এ দুলিলা আওয়াজ C তো আর দুলিলা আওয়াজ দে খুলে তাহলে শুরু মা নেলে তো আওয়াজ হন্দিলা থাকে when the letter C is followed by vowel A O U যেটা আমাদের এই সি হদি বা বাবল তোরা আর আগে হই বাবল ভাষা তোরা যদি এর যারা লন্ডা বলা আছে তারা এই ভিডিও পাবে এর এই ডেসক্রিপশন বক্সের মধ্যে আছে আর নলে প্লেলিস্টের মধ্যে পাবে তাহলে সি দিবা আছে সি বে যদি এ বাবল ভাষা যদি এ তিন লইলিয়া এ ও ইউ সি টা কত যদি এ বাবল তিন হইলে সি এর আওয়াজ কাপড় তুললে হয়ে যাবে the sounds will be like k sounds দিবা k দিলে তাহলে एग्जांपल দিলে আমাদের ই জি বলে एग्जांपल তাহলে আমাদের আরা চাই হোগো ওয়ার্ড দিয়া ya cat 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 হদে বিলাই বিলাই তাহলে আমাদের সিটাও তো আছে তাহলে cat এন্দিলা রে তাহলে আমাদের দিল আপনারা ওয়ার্ড begin হলে এ তাইবো নইলে ইউ ও তাইবো নইলে ইউ এ তিন ওয়ার্ড রে গ্রুপ ওয়ার্ড হবে তাহলে এবারে সি ও ডব্লিউ খাও সি ও ডব্লিউ খাও খাও হদে গরু তাহলে এবারে সি এ আর খার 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 হতে গাড়ি এরিয়া গাড়ি খার দিন আপনি তাহলে এবারে সি ইউ পি কাপ সি ইউ পি কাপ কাপ হতে পেয়ালা সার পেয়ালা এরিয়া সারে কাবাতে সার কাবাতে তাহলে এবারে সি এ কে ই কেক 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 হতে দিবা নাস্তা কেক বাস হুয়া এবার তাহলে আমাদের হতো নাই ওয়াটার রে মাঝে তো ভারত গরি দিতে ড্যাশ ড্যাশ দিয়ে ওয়াটার আই ভারত বানাই দি কেলা in with the two syllable word two syllable hodile adilaka madaya ardilar kan dilate lamba word korwa kanguri ugolugwa e lamba word gya gore de pronounce gore de anushik ei michala ejo ibato ele e into different gori hari bolla diye the ra thora amra tomare lagore diye de mani mumika video mai banale tomar to hobo থাকবে না তাহলে c a m e cam c a m e cam r a camera তাহলে in দুনো way de ugwa আমি মালতো ভারত যদি বুঝি বললা আর এ রা সি এ এম ই তাহলে ক্যামেরা ক্যামেরা হতে ক্যামেরা মোবাইলের ক্যামেরা বা নইলে যখন কিছু ক্যামেরা আছে তাহলে এবারে সি এ এন ক্যান ডি এল ই ডাল ডি এল ই ডাল সি এ এন ক্যান্ডেল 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 হতে মোমবাতি তাহলে এবারে দিয়া সি এ এন ক্যান ডি ওয়াই ডি তাহলে সি এ এন ক্যান ডি ওয়াই ডি ক্যান্ডি ক্যান্ডি হদে মিঠাই হদে আছে দুয়া এ মুতার হরদিল্লা বেড়াইরে বানাতে বেড়াই হইলা বেড়াইয়া মিঠাই হদে না দেই নো বুঝছনে তো মিঠাই কলে দিয়া তারপরে বেদে সি এ পি ক্যাপ সি এ পি ক্যাপ ক্যাপ হদে তাইও ক্যাপ লইরে ক্যাপ লইও কোন হয় ইবেদে ক্যাপ ইবেদে ক্যাপ ক্যাপ হদে টিকা মাথার উপর হেড উপর দে দুয়া ইবা তাহলে মানে আবার ওয়াটার লাইন সিরা করে দি সি এ পি ক্যাপ এস ইউ এল ই সুল ক্যাপসুল ক্যাপসুল তাহলে ওয়াটার তোরা তো লাগরি রে এ হ্যাজ ও গরি মাথা করি প্রোনাউন্স বরাবর হচ্ছে বা তোরা লম্বা লম্বা ওয়াটার কোন করি পারি পারে সি এ পি ক্যাপসুল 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 মানে দাবাই ক্যাপসুল হচ্ছে না দিন তাহলে আমাদের সি এ আর ক্যার আর ও টি ক্যারেট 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 হদে লাল মূলা হদে না আছে দুয়া তাহলে লাল মূলার হদে কি ক্যারেট তাহলে সি এল ও ইউ ডি ক্লাউড ক্লা এট ইবে তো দুসলি वाला এস সরি সি এল ও ক্লাউড
UD উড ক্লাউড ক্লাউড হদে মিউলক কলরের ইয়ার আগে ভিডিও মধ্যে দিলাম তো আমাদের সির আবাস না যাবে নিলে বুঝি আমি বুঝতে পারলাম বলে দিয়ে দেওয়া তাহলে এবারে COAT কোট কোট হদে গরম বাদ বেরিয়া মাথা গরম বাদ গরম লাগা আদে দিলা তাহলে আমাদের বাউল 500 ভিতরে আমাদের কি কি আসে বাউল তো শুরু আমাদের দিবাল ধরে ভিডিও সাইব বাউল সব আছে দিবা সেমি বাউল বলে হয় ইনে দুর্গা না তো আমাদের এই ওয়াই বিশেষ করে তাহলে আমরা তিনটা A O U আর দুইটা E I আমাদের আছে তাহলে ইনতো যেমনলা পুরোপুর মন্ত্র দিন পড়ি দিলে আবার সির আবার সার দিলে বলতে সি নোট দিলে বলতে দিয়া তাহলে আমরা যাই আর আমরা আছে E I O when the letter C is followed by vowel E I Y the sounds will be like C example তাহলে CR sir CLE CIR sir CLE curl circle হবে എന്തിലൊക്കെ ഗുർഗിലൊക്കെ ഗുവാং দিয়ে ഗുർഗില এরিয়া সার্কেল মানে ഗുর্গিല গুয়াং বলে গুরন എന്തിലൊക്കെ তাহলে CENT তাহলে আমার সি হতে আমাদের সিটাও তো আসছিল আমার সিটাও সি তাহলে আবার কিনা তো সি সি কিনা সেন্ট সেন্ট হতে দিবা গো পোশাক কলা তো ফিয়া ফিয়া এরিয়া তাহলে সেন মানে ফিয়া না মালা হতা মাদিও হোসেন এন্দিল সেন হতা দিবা এসেন্ট তাহলে বাইরে CICTY সিটি হতে শর সিটি হতে কি হরে শর কলরে তাহলে বই দিয়া CY সাই CLE সাইকেল সাইকেল সাইকেলের মানে দে ধরো যেন কি বেল বেল সানি তারা কি করে তু গুড়ি এন্দিলা গুড়ি যায় গুড়ি এদের রিপিটেড হতে বার গুড়ি বাড়াই দিবার তাহলে এবার সাইকেল হয় তাহলে আরেকটা হতে আরো রঙিন হতে সাইকেল হতে এই সাইকেল এবার হতে তাহলে বাইসাইকেল বাই মানে দুই দুই তাহলে বাইসাইকেল হলে দুই চাকা হলো সাইকেল তাহলে বাইসাইকেল হতে আরে তো এই দেন কি চাকা গুড়ি রা বাড়ি গুড়ি এই গুড়ি তাহলে আরো এন্দিলা হতে তাহলে FACE তাহলে সি এর আওয়াজ নিলে বোধ দিলে তাহলে ফেস ফেস মানে মুখের ইয়া তাহলে আশা করি তোমরা এবার বুঝতে পারছো বলে এবার তাই কিন্তু জি এর আওয়াজ কোন দিলা দে হার্ড এন্ড সফট সাউন্ডস অফ জি দর আওয়াজ হতে নরম আওয়াজ জি এমন দিলা the same as like C rules তাহলে the same as like C rules হলে অত দে C rules এন্ড দিলা সি অত দেন দিলা if the G is followed by vowel A O U যদিও তাতে জি দিবা দিবা ডাকু যদি হরফ তিনওয়া এই দিলে বাউল হরফ তিনওয়া এই দিলে the sounds will be like in দিলে like in দিলে দিব জি ও গো তাহলে গা ভরা আওয়াজ নিয়ে লিব তো না তিনওয়া যদি আইসো দিলে বাউলা গা ভরা আওয়াজ নিয়ে লিব তাহলে আমরা এক্সাম্পল দিই তাইলে অর্থাৎ মহান তাই শুরু মাঝে হবে জি ও গো তাহলে জি ও গট এবারে ইংলিশ হতালে গট হওয়া দিরিয়া গট হইলে আর হতালে হইলে আল্লাহ তাহলে বইতে গট তাহলে জি ও গো মানে জন জি ও ডি গট গট মানে তারা হতে মধ্যে হইলে আল্লাহ তাহলে বইতে জি ও এ টি গট গট হতে সলরে সল হতে গট তাহলে জি এল ও ভি ই গ্লোব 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 হতে আতর মজা করা আছে দোয়া ডাক্তার ইউজ করে দে এই অপারেশন করে বললাই তাহলে এ GATE গেট গেট হতে যেমন দুয়ার কলর এরিয়া নে তাহলে এই হইতে GUM গাম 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 হতে দাঁতর মারি রে তাহলে GUN গান গান হতে গুলি তাহলে এবার জি ও গো ও ডি গড গুড তাহলে এবার হন দিলা এবার হইলে গুড আর যখনও আবাস দিলা বাবু দুই দুয়া থাকিলে আবাস লাম্ব কোনো জানি কি আমাদের জি ও আছে কি বললে গুড এন হয়ে তাহলে জি ও মাঝে ও দুয়া আছে দুনো আনো থাকি যদি সি থাকিতে বলি ইয়া সরি ই থাকিতে বলি জিট দিলা আবাস লাম্ব বাবুল দুয়া করে দিই তাহলে বই দিয়া গ্রাস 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 হতে বললে খ্যাট খ্যাট
জিন হুদুন খেরাস হওয়া খেরার হদে ক্রাস তাহলে এবারে দিয়া GREASE গ্রিস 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 হদে ও গ্রিস আছে তো বুড়ো মাই গ্রিস তিরিস লাগে দে তাহলে এবারে গ্রিস অয়েল এর মধ্যে তাহলে এবারে গ্রিস তাহলে এবারে দেয় GROW গ্রো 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 মানে ডরন ব ডাউন ব আস্তে আস্তে ডর দে তাহলে আর গো হওয়া আস্তে আস্তে কি গ্রো আপ গ্রো দে ডর দেবো তাহলে এবার GOAL গোল গোল মানে এবার এনে তো হতা মধ্যে বিয়াসা হতা হলে চাইলে গোল মানে গল গল কলমা গল দিতে গলি বের হ তুই গল দি পারলা বলে হদু মেহনত করা বড় মানে তুই গল দি পারলা তাই এই তরিকালে রে গোল এবার টার্গেট দাগো যখন কে কাম মন ফিশার মা কিছু করতে চায় দেন কি আর গোল গম ফিশার বনি বললা তাহলে ভালো না আর কান কি সাকসেসফুল বললা এরা যায় না তাহলে গোল দিবা তাহলে আমাদের বেলা ইবুলে জিটা করতেছি এ ও ইউ আইলে জিরা বাস গা হোটেল দিয়ান এবেলা এ তিনুয়া EIY ইনোটা করতে জিরা বাস যা যা জে দিল বলে তাহলে when the letter G is followed by vowel EIY তাহলে সাউন্ড হবে তখন দিলা বলে ফেলে ইয়ামাদা ইবা ওয়াটার এবার ফারত করে দিবে তো এন দিলে ওয়াটারে এন দিলে এর সিলেবাস GI যাই GAN জাইগেন তাহলে আমাদের জিটা হতো আই বুঝে দিলা যাই হয়ে জিটা হতো এ বুঝে দিলা কি হয়ে গা হয়ে গিয়ে তাহলে জাইগেন তাহলে জাইগেন ঠিক তাহলে আমরা ওয়ার্ড লিখে দিই জাইগেন ঠিক ওয়ার্ড এই বলতে বেশি বড়টা যেমন আমি শুনবো বড়টা দরিয়া বড়টা হইলেও নইলে দরিয়ার মাঝে এই ঘুরাই দে the wave is so gigantic নইলে the wave is gigantic দরিয়ার বইবে বেশি বড়টা দিলা বই না তাহলে আমাদের গাছ দিয়া এবার হতে কিওয়ার্ড জেনারেশন তাহলে তোমরা এবার বেশি মানুষের জানিবা জেনারেশন হতে বা এ তোর আমাদের GEN জেন ER জেনার এ জেনারেশন আর ওয়ার্ড কোনটা করতে TION খুললে ওয়ার্ড এবার পরিবারে হামেশা শন তাহলে জেনারেশন জেনারেশনের মানে হইলে বংশ কলেরিয়া উপর করে বাইরে আরা ওই যে ইয়ারা ওই বাদা আরা পিতি দাই মুয়ে বলা আরা ফারা মানুষ আরা ডইলা আর দুনিয়া বুঝনে আইতার ওয়া বুঝে আমারা বুড়ো দেন মিতে এন্দিলা দিরা প্রসেস চলা আছে এবার ওদের কি জেনারেশন তাহলে আমাদের এই তিন সিলেবল ওয়াটা ALLE সরি আমাদের কানাগরি মিস্টেক হইয়ে দৃষ্টিকোণ দিলা বলে হইলে অ্যালার্জি এবার ওয়াটা আর দিবা দিবাইও LER সিলেবলের ভিতরে দিবা সমাজ উল্লেখ গিয়ে তাহলে অ্যালার্জি হদে এই উতানি বিয়ার আমাদের না দিন এরিয়া তাহলে অ্যালার্জি দিয়ে আমরা লিখে দিয়ে তো অ্যালার্জি মানে উতানি বিয়ার তাহলে ইয়ামাদা বার হদে NENER তাহলে GY যাই দিলে হবে GYG এনার্জি তাহলে ENNER এনার্জি এনার্জি হদে আমাদের হাইয়ের বলাইয়ে দেওয়া ধরো পানি হদিন এনার্জি পানি আমাদের বল দেয় দিলে তাহলে বই দিয়া ক্লার্জি ক্লার্জি তাহলে ওয়ার্ড আমরা লিখে দিই CLER ক্লার্জি তাহলে আমরা লিখে দিই ওরা ক্লার্জির মানে দে হার কোন ইনসানের গা হদিয়ান আল্লাহ তাআলা দিলে সুন্দর করে শেভ করে দিয়ে দেখি আল্লাহ শুধু আল্লাহরে নামাজ পড়িয়ে মানি বললাম তাহলে আমার মানি দে ক্লার্জি আল্লাহরে মানি বললা বলিয়ে রে আর গারেন দিলে সুন্দর করে বানাই দিই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভিডিও লম্বাইয়ে তোমরা আশা করি তোমরা বুঝতে পারবে তোমরা কনফিউশন আছে পরিবল্লা থেকে আগে বললা ইন টাইপে বলে আশা করো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু